আচ্ছা, ভালোই আছেন? ভালো আছেন? কি কি কবুতর ব্যস্ত আছেন? গিরিবাজ আছে, গুল্লা আছে, গিরিবাজ, গুল্লা, রেসার আছে, রেসার, এই যে বাগদাদি হুমা আছে, আছে। আপনার প্রতি হাটে বসেন নাকি? তো হাটে আসলে এই বাইকে পেয়ে যাবেন। এবং এখানেও খুব সুন্দর সুন্দর। এটি কি চাচা? জ্যাকোবিন। এটি কত জোড়া? 4000 টাকা। আচ্ছা, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 2500 টাকা জোড়া। জোড়া আর এটি 2500 টাকা। এগুলো কি সবসময় আপনার কাছে পাওয়া যায়? জি, আপনার নাম্বারটা একটু বলেন। 017 আচ্ছা, ওকে আপনার ছেলে বলো তো, নাম্বারটা একটু বলো তো। বলো বলো। আচ্ছা বলেন। জোড়াটা 2500 টাকা রাখা যাবে। এটি 2500 অ্যাভেলেবেল সবসময় পাবে? সবসময় পাইবে, কিন্তু বাজার আপ ডাউন হয়। আপ ডাউন হোক, সমস্যা নেই। এক বছর পরেও চাইলেও পাবে। আপনারা তো এই ব্যবসা করেন। জি, নাম্বারটা বলেন। 017 58 27 6 222 তো এই নাম্বারে কল দিলে এই চাষাকে পেয়ে যাবেন। আর যা কোনো ধরনের কবুতর চাইলে পাবে। এটিও জাগোবিন। এটি কত ব্যস্ত আছে? এটি 3000 টাকা। খুবই সুন্দর, চঞ্চল। কত? 2000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল, ইউটিউব ইবামনি ব্লগ। হ্যাঁ, ইবামনি ব্লগ। না, আমি আবার সপ্তাহ আসলে পরে করবো। হ্যাঁ, আল্লাহর কসম কিনা রাখছি আপনার লিগে, আর কি কইতাম একটা সাইডটা বাড়ি এছাড়া এদিকে আছে হাঁসের বাচ্চা। কত রেট আছে? 300 আর 150। 150 কি? 150 টাকা। 150 আর 300 200 200 কি কি হাঁস আছে ভাই? হাতি হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস। চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে। ওই রাজা হাঁস কত জোড়া বেচতেছেন? কোনটা কত রাখতেছেন? বাজার খারাপ খুবই ভাই। হ্যাঁ, বাজার খুবই খারাপ আছে। বাজার খুবই খারাপ। কত চাচ্ছেন? 35-3600 টাকা জোড়া বেচছি। 3500-3600 টাকা জোড়া। আমি তো একসাথে আগে দেখছি এক একটা চাইতেছে 2000। আপনি এখন বাজার খারাপ। বাজার খারাপ। আচ্ছা, যাই হোক, বাজার একসময় খারাপ হবে, একসময় ভালো হবে, তাই তো? এটাই হিসাব, ব্যবসা হিসেবে। তো হাঁসের জগতে সব আছে আপনাদের কাছে? হ্যাঁ, চীনা আছে, দেশি আছে, রাজা আছে। আচ্ছা, চীনা আছে, দেশি মুরগি আছে। দেশি মুরগি আছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোয়েল পাখি কার আপনার? কীভাবে আছেন? কোয়েল পাখিতে 100 টাকা জোড়া বেচছি। 100 টাকা জোড়া ব্যস্ত আছেন, বা 250 টাকা। আচ্ছা, আর এটা কি হাঁসের বাচ্চা? কয়দিন বয়স? 3 দিন বয়স। 3 দিন বয়স। জোড়া বেচেন? 80 টাকা। 80 টাকা জোড়া, 40 টাকা। চাচা ভালো আছেন? আচ্ছা, আপনার ভালো আছেন? দেশি মুরগি কত করে ব্যস্ত আছেন? কিভাবে আছেন? কেজি হিসাবে আছেন? 300 টাকা কেজি ব্যস্ত আছেন? 300 টাকা কেজি। দেশি মুরগি
আপনি ভালো আছেন? আচ্ছা, আপনি তো হাঁসও বেছেন? সব মিলাই সব মিলাই বেছেন। হাঁস কত বেছেন? 600 টাকা কি জোড়া? হাঁস 600 টাকা জোড়া, দেশি হাঁস আর পিসে 600 টাকা, ওটা অনেক বেশি। কত বেশি চান? বেশি দাম দিয়ে কিনছেন? হ্যাঁ, আচ্ছা। চাচা কেমন আছেন? ভালো আছেন। চাচা এগুলো কবুতরের বাচ্চা জোড়া বেছেন না ফিস বেছেন? জোড়া বেছেন? কত করে জোড়া? 250 টাকা জোড়া। 250 টাকা আপনি কি ব্যস্ত আছেন? দেশি হাঁস কত জোড়া? 1200 টাকা জোড়া। যাক,